গাছের প্রাণ বাঁচলে রক্ষা পাবে সুন্দরবন, এই লক্ষ্যকে সামনে রেখে ম্যানগ্রোভকে বাঁচাতে সুন্দরবনের গরান, গেওয়া, সুন্দরী, হোগলা সহ বিভিন্ন গাছের সঙ্গে ভাই ও বোনের সম্পর্ক গড়ে তোলার লক্ষ্যে ভাইফোঁটা দিল গ্রামের মহিলারা। সন্দেশখালী জেলা পরিষদের সদস্য শিবপ্রসাদ হাজরা এবং সন্দেশখালীর আগারহাটি পঞ্চায়েতের প্রধান শেখ শাহজাহানের উদ্যোগে বুধবার সন্দেশখালীতে ম্যানগ্রোভের গায়ে ফোঁটার আয়োজন করা হয়। অভিনব এই ভাইফোঁটার অনুষ্ঠান দেখতে রীতিমতো ভিড় জমে জায়গায়। এদিন সকালে সন্দেশখালী রায়মঙ্গল এবং ছোট কলাগাছি নদীর পার সংলগ্ন নদীর চরে থাকা ম্যানগ্রোভ গাছের গায়ে ফোঁটা দেন এলাকার মহিলারা। চন্দনের ফোঁটা দিয়ে এবং মালা পরিয়ে ম্যানগ্রোভ নিধন রক্ষার প্রতিজ্ঞায় আবদ্ধ হন গ্রামের মানুষ। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুধু মানব প্রেমিক নয়, মানুষের সাথে যে সুসম্পর্ক শুধু নয়, সবুজকে বাঁচিয়ে রাখা, গাছকে বাঁচিয়ে রাখার যে তিনি সবসময় চেষ্টা করেন, এবং সেক্ষেত্রে তিনি সুন্দরবনের প্রতিটা প্রান্তে এই বন সংরক্ষণ, গাছকে বাঁচিয়ে রাখা, বৃক্ষরোপণের যে পাঠ তিনি সবসময় করে যান। এবং আমাদের যে বিধানসভার অভিভাবক সাজান ভাই, তিনিও সবসময় এখনও বিভিন্ন ক্ষেত্রে গাছের প্রতি তিনি সবসময় লক্ষ্য রাখেন, এবং কীভাবে ম্যানগ্রোভ তৈরি হয়, গাছপালা কীভাবে তৈরি হয়, নদীর ধারে পাড়টা কীভাবে সুন্দর থাকে গাছ লাগিয়ে, সেই চেষ্টাটা তিনি সবসময় করে যাচ্ছেন। এলাকার এক মহিলা বলেন, যেভাবেই হোক না কেন আমরা গাছ কাটা বন্ধ করবই, সেজন্য প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি। আমাদের সন্দেশখালী বিধানসভায় শেখ সাজান ভাই এবং আমাদের ব্লকের সভাপতি শিবপ্রসাদ হাজরা, এরা দুজনে গাছকে এমনি প্রচুর ভালোবাসে। এনারা আমরা প্রতি বছর দেখি এরা কিভাবে চারা লাগানো যায়, কিভাবে গাছ লাগানো যায়। গাছ মানে একটা জীবন, আর সুন্দরবন এলাকায় গাছ থাকা মানে আমরা বেঁচে থাকব, সেই দিকটা লক্ষ্য রেখে আমাদের ব্লকের সভাপতি শিবপ্রসাদ হাজরা এবং শেখ শাহজাহান এরা আমাদের মেয়েদের মাথায় এই কাজটা আমাদের ঢুকিয়েছে যে গাছের সাথে তোমরা সম্পর্ক করো, গাছ আমাদের একটা আশ্রয়দাতা, গাছ নদীর পাড়ে লাগানো হচ্ছে বলে আমাদের সুন্দরবন টিকে আছে, আমাদের সুন্দরবন বিখ্যাত গাছের জন্য। সুন্দরবনের ম্যানগ্রোভ রক্ষায় গাছকে দাদা কিংবা ভাই মনে করে ফোঁটা দেবার অভিনব এই উদ্যোগকে প্রশংসা করেছেন সমাজের সকল শ্রেণীর মানুষ। ব্যুরো রিপোর্ট, ওঙ্কার, অনলি ট্রপ।